হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আমি আবার নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। পেটিএম মল থেকে আমি একটি ব্লুটুথ স্পিকার কিনেছি এবং সেই স্পিকারটি আজ আনবক্সিং করছি, অর্থাৎ সেটি আনবক্সিং করে আপনাদের সামনে করে দেখাতে চাইছি। অর্থাৎ শুরু করা যাক। এটা হচ্ছে স্পিকার চিহ্ন। এই দেখেন, এটা হচ্ছে ব্লুটুথ স্পিকার। এখানে বিভিন্ন রঙের কালার আছে, যেটা হচ্ছে মিনি X6U। অর্থাৎ এটা পেটিএম মল থেকে আমি নিয়েছি। পেটিএম মলে বিভিন্ন রঙের ছিল, আমি লাল রঙেরটা কিনেছি। এখানে দেখতে পারেন, এখানে সব কোয়ালিটি এগুলো সব লেখা আছে। এমআরএফ দাম আছে 999, কিন্তু এমআরএফ আছে পেটিএমের 375 টাকা, এবং কিছু ছাড় পাওয়ার জন্য আরও কিছু কম আছে। সেগুলো এগুলো সব ডিটেলস দেখতে পাচ্ছেন আপনি, এখানে সব দেওয়া আছে। চলুন এটা খুলে যাওয়া যাক। এর সঙ্গে শুধু একটি ইউএসবি কেবল আছে শুধুমাত্র, এবং এটা হচ্ছে রেড কালার। আপনি দেখতে পাচ্ছেন এই যে এইরকমের, এইভাবে রাখতে হয়। পিছন দিকে দেখেন, এদিকে একটা ইউএসবি কেবল আছে, এটা চার্জিং কেবল। এটা হচ্ছে চার্জ করা যাবে। এটা চার্জারের সাইজ। এটা মাইক্রো এসডি কার্ড, এখানে মাইক্রো এসডি সাইজ আপনি গান বাজাতে পারেন। চলুন এটা চালিয়ে দেখিয়ে নিই। এটা অন করা যাক। এই দেখেন, আপনারা অন হয়ে গেছে। এবার আপনি ব্লুটুথের সাহায্যে কানেক্ট করে নিন। ব্লুটুথ অন করে নিন। এই দেখেন, ব্লুটুথ অন হচ্ছে। এবার কানেক্ট করছি। এই দেখেন, আপনার কানেক্ট হয়ে গেছে, কানেক্ট হচ্ছে। The Bluetooth device is connected successfully. এবার গান বাজিয়ে আপনাদের সামনে দেখিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দর গান বাজছে। এটা সাইজে দেখতে পাচ্ছেন। চেঞ্জ করলাম, গান চেঞ্জ করছে। দেখুন এই সাইজে বানালে কি সুন্দর গান চেঞ্জ হচ্ছে। এবার গান চেঞ্জ হচ্ছে। আবার এখান থেকে এটা সাইজে স্টপ করা যায়। এই দেখেন, এই সাইজে এটা করলে স্টপ হয়ে যায়। দেখতে পাচ্ছেন, স্টপ হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছেন। এটা আবার চালু করলে আবার এখানে অটোমেটিক চালু হয়ে যাবে। এই দেখেন, চালু হয়ে গেল। এখানে অফ করা যায়, এখানে অফ করা যায়। এটা সাইজে ভলিউম বাড়ানো যায়। এই দেখেন, ভলিউম বাড়বেন, ভলিউম বেড়ে গেল। এই সাইজে ভলিউম কমা যায়। এটা সাইজে এই দেখেন, ভলিউম কমে গেল। এই সাইজে আবার ভলিউম বাড়ানো যায়। এই সাইজে আবার গান পাল্টানো যায়। এই দেখেন, গান পাল্টে গেল আবার। এই দেখেন, পিছনে গান হচ্ছে। এইভাবে কানেক্ট করা যায়। এবার এখানে ইউএসবি অ্যাডাপ্টার করা যায়। আপনি দেখতে পাচ্ছেন, এটাকে দেখেন চার্জ করা যায় কীভাবে। এই সাইজ চার্জ করা যাবে। এই দেখেন, এটা হচ্ছে চার্জের কেবল, চার্জের সাইজে লাগা আছে। এটা কানেক্ট করলেই চার্জ হচ্ছে। এই দেখেন, লাইট চলছে, কি সুন্দর চার্জ হচ্ছে। ঠিক আছে, আপনাদের অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। অতএব আপনাদের অনুরোধ করছি, আপনারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি সাবস্ক্রাইব করা থাকে তাহলে অবশ্যই বেল আইকন ঘন্টাটি বাজিয়ে দেবেন, এবং ভিডিওটি লাইক শেয়ার, যত পারেন লাইক শেয়ার করবেন অবশ্যই। আমাদের চ্যানেলের নাম আপনারা অবশ্যই জানেন, সেটা হচ্ছে টেকনো রজব বা রজব টেকনো। যা আপনি সার্চ করবেন চলে আসবে অটোমেটিক। অসংখ্য ধন্যবাদ আপনাদের ভিডিওটি দেখার জন্য। আবার অনুরোধ করছি, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। থ্যাংক ইউ।